गुड मॉर्निंग स्टूडेंट, आज हमें चले मुक्त शिक्षा केंद्र तेरीपुकुर पूर्व बर्धमान ये शिक्षा प्रतिष्ठान। एखन जो क्लसटा नेवा हे उच्च माध्यमिक एनआईएस बांगला। आज के जो गद्यांशा पढ़ा खूब सुंदर एक गद्यांश गल्प, गल्पटर नाम हे अनाचार आशापूर्णा देवीर लेखा। गल्पटर नाम अनाचार आशापूर्णा देवीर लेखा। ये गल्पे अनाचार बोलते कि बला जिनिसटा के अनाचार बला सुंदर भावे जानते पारबो। आर कि जानते पारबो? ये गल्पे आम्रा जानते पारबो हिंदू समाजे जे कतगुलो कुसंस्कार आछे सेई कुसंस्कार सम्पर्के जानते पारबो। आर जानते पारबो सुभाष काकीमा नामे एक काकीमार कथा, जिनी करेछिलेन समाजेर अनाचार बा जार द्वारा करा हुएछिलो एक प्रकार अनाचार। सेई अनाचारटी सामाजिक दिक थेके अनाचार होलेओ मानविक दिक थेके सेटा कखनोई अनाचार नय। ओई सुभाष काकीमा प्राय 6-7 मास धरे विधवा हुएओ सधवार बेशे छिलेन, एटाई छिलो समाजेर घोर अनाचार। एटाई तो वास्तव, ताई ना? समाजे एटा कि बोले, केउ जदि विधवा हुए जाए तार जदि विधवा काके बोले, कोनो मेयेर विवाहित मेयेर जदि स्वामी मारा जाए तारपरे तखन ताके बला हय विधवा, अर्थात सधवार बेश तखन ताके आर पड़ते बा परिधान करते देवा हय ना। तो ये सुभाष काकीमा विधवा हुएओ केनो सधवार बेश परिधान करेछिलेन, केनोई बा तार स्वामीर मृत्युर कथा तार शोशुरके जानाननि, केनोई बा तिनि समाजे सकलेर काछे अनाचार करेछेन बोले स्वीकार हुएछिलेन, ता एई गद्यांशटी पढ़लेई आमरा बुझते पारबो। तो तार जोन्नो पुरो भिडियोटा आपनारा देखबेन स्किप ना करे। तो आसुन शुरू करछि गद्यांशटी पढ़ा, शुरू करछि अनाचार गद्यांशटी आशापूर्णा देवीर लेखा। प्रथमे आशापूर्णा देवी सम्पर्के किछु बोले राखी। आशापूर्णा देवीर जन्म 8 जानुआरी 1909 ख्रीष्टाब्दे, मृत्यु 13 जुलाई 1995 ख्रीष्टाब्दे। तिनी छिलेन श्रेष्ठ बांगाली लेखिका। उत्तर कलकाता एक रक्षणशील परिवारे तार जन्म है। मात्र 15 बचर बयसे तार बिये हुए जाए कालिदास गुप्तर संगे। तारपरे दीर्घ जीवने एक गृहबधू एवं मायर कर्तव्य पालन करते करते तिनी व्यस्त छिलेन। तार मध्य अनेक बोई रचना करेछिलेन, तार मध्य तार प्रथम प्रकाशित बोई हलो छोटो ठाकुरदार काशी यात्रा। तो एई दीर्घ जीवने अर्थात दीर्घ गृहबधूर जीवने नारी जातिर विभिन्न दिक के सचक्षे देखेछिलेन। नारीदेर कोनो समस्यार शेष नेई, कि विवाहित कि अबिवाहित, सेई समस्त दिकगुली तिनी तार लेखनीर माध्यमे फुटिये तुलेछिलेन এই আশাপূর্ণা দেবী। সেই রকমই আমাদের একটি গদ্যাংশ এই অনাচার। তো আসুন দেখি গদ্যাংশে কি আছে। সুভাষ কাকিমার নামে একেবারে ছিছিকার পড়ে গেল। মেয়ে মানুষ যে এত বড় কঠিন প্রাণ হতে পারে এ যেন ধারণার অতীত। মেয়ে মানুষ কেন, কোনো মানুষের পক্ষে কি সম্ভব? এ কঠোর কাজ মানুষের পক্ষে অসম্ভব। তেমন কাজ যদি কোনো মেয়ে মানুষ অম্লান বদনে করতে পারে তাহলে তাকে লোকে কি না বলে বলো তো? কতটুকুই বা বলতে পারে আমার নিজের কাকিমা? আর আমার মা বাড়ি এসে দালানে পা ছড়িয়ে বসে পড়লেন। বোধ হয় মনের উপর কত বড় একটা ধাক্কার ধাক্কা সামলাতে।
সুভাষ কাকিমারা আমার জ্ঞাতি নয়, কাজী অশৌচের বালাই নেই। তাছাড়া মৃত্যুবাড়ি থেকে ফিরে সধবা মানুষের নাকি তক্ষুনি স্নানও করতে নেই। তাই মা কাকিমা কাপড় ছেড়ে বসেছেন। পিসিমা একেবারে ঘাট থেকে একটা ডুব দিয়ে ফিরলেন। উঠানে দাঁড়িয়ে ভিজে থানের আঁচলটা নিংড়ে নিংড়ে সেই নিংড়ানো জলটুকু দিয়ে পা ধুইয়ে দালানে উঠে পিসিমা চাঁচা ছোলা মাজা ঘষা গলায় বলে উঠলেন, যাক এতদিনে গিরিন খুড়োর হাড় কখানা জুড়ল, আহা আজন্ম দুঃখী, রোগে শোকে জ্বর জ্বর দেহখানাটিকে টিকেছিল শুধু পরমাই ফুরোইনি বলেই, নইলে মরেই তো ছিলেন। কি বলছে? সুভাষ কাকিমার নামে একদম ছিচিকার পড়ে গেল। কেন? সুভাষ কাকিমা নাকি তার স্বামী মরে যাওয়ার পর সেই কথাটা গোপন করেছিলেন। সে কথা যখন গ্রামের লোক বা পাড়ার লোক হিন্দু সমাজে জানতে পারল, তখন সবাই তার নামে বিভিন্ন রকমের কুৎসা রটতে শুরু করলো, ছিচি করতে শুরু করলো, তাকে তার প্রতি সকলে ঘৃণার চোখে দেখতে শুরু করলো। সেই সময় আমাদের গল্পের কথক মনতোষ বাড়ি এসেছে। বাড়ি এসে দেখছে তার মা কাকিমা সব দালানে এসে বসে আছে, আর তার পিসিমা একেবারে সোজা ডুব দিয়ে এসেছে। সেই সময় তাদের মধ্যে নিজেদের মধ্যে আলোচনা চলছে যে সুভাষ কাকিমা এত বড় কাণ্ড ঘটিয়ে বসেছে। তারপরে কি বলছে? আলনা থেকে শুকনো মটকার থানখানা পেরে নিয়ে পড়ে মার কাছাকাছি বসে পড়ে থানের আঁচলখানা দিয়েই ন্যাড়া মাথাটা ঘষে ঘষে মুছতে লাগলো পিসিমা। মা নিঃশ্বাস ফেলে বললেন, মানুষ জন্ম হয়ে পর্যন্ত এমন সর্বনেশে কথা কখনো শুনিনি ঠাকুরজি, তুমি তো সেদিনের মেয়ে বউ, তুমি শোনোনি? সে কিছু মস্ত কথা নয়, জগতের কেউ কখনো শুনেছ? কাকিমা বললেন, আমি শুধু ভাবছি কি করে পারলো, প্রাণ ছিঁড়ে পড়ল না? একদিন নয়, আট দিন নয়, ছয় সাত মাস এই দুরন্ত সংবাদ চেপে রেখে স্থির থাকা, উফ ভাবাই যায় না, পাষাণে তৈরি বুক, বলেন মা। মা কি বললেন? লেখক অর্থাৎ কথক মনতোষ বসে আছেন, তাকে স্নান মানে মাথাটা মুছিয়ে দেওয়ার পর নিজেদের মধ্যে সব গল্প করছে, মা পিসিমারা গল্প করছে। তো বলছে যে, তোমরা কি কখনো এরকম কথা শুনেছ? এ কীরকম মেয়ে, এর কি মানে পাষাণ বুক? নিজের স্বামী মরে গেছে, তাও ছয় সাত মাস ধরে গোপন করে রেখেছে, ওর প্রাণটাকে ছিঁড়ে পড়ল না? একদিন নয়, দুই দিন নয়, ছয় সাত মাস, এ কথা তো ভাবাই যায় না, এটা ওরা আলোচনা করছে। পিসিমা তখন কি বলছেন? পিসিমা বলেন, ওগো কার ভেতরে কী থাকে সে সময় এলেই ধরা পড়ে। সুভাষ ছোড়া যখন ছিল তখন মনে হতো বুঝি এমন ভালোবাসাবাসি আর জগতে নেই, তারপর ছোড়া হঠাৎ চলেই বা গেল কেন? তাই বা কে বলবে? আমার মনে হচ্ছে বউয়ের ভেতর অন্য গুণ টের পেয়েই সুভাষ মেয়ের ঘেন্নায় চলে গেছেন। কি বলছে? যেহেতু ওরা জানতে পেরে গেছে সুভাষ কাকিমা তার স্বামীর মৃত্যুর কথা গোপন রেখেছে, কিন্তু আসল খবর কেন গোপন রেখেছিল সে কথা তো ওরা জানে না। সমাজে এরকম অনেক মানুষ আছে যারা লোকের কুৎসা রটাতে ব্যস্ত থাকে, লোকের সামান্যতম ত্রুটি দেখতে পেলে সেই বিষয়টা নিয়ে তারা আলোচনা করতে শুরু করে দেয়, কিন্তু হয়তো তাদের অনেক ভুরি ভুরি ভুল আছে, তাদের জীবনে মানে দোষের কোনো শেষ নেই, কিন্তু তারা ওই পরচর্চা করতেই ব্যস্ত। সেই রকম কিছু নারীর কথায় কানে কথক বলেছেন, সেখানে নিজের মা পিসিমাকেও ছাড়েননি, মা পিসিমারাও সেটা নিয়ে আলোচনা করছে। তো মা পিসিমারাও আলোচনা এখানে তুলে ধরেছেন। তো পিসিমা বলছেন যে কার ভেতরে কী থাকে সেটা তো বোঝা যায় না, সে সময় এলেই ধরা পড়ে। সুভাষ ছোড়া যখন ছিল, অর্থাৎ ছোড়া বলতে ওকে মানে রসিকতার ছলে বলছে, আসলে নিজেদের মধ্যে মেয়েদের মধ্যে তো কথা, তো সেই নিয়ে ওরা বিভিন্ন রকমের উক্তি ব্যবহার করছে। বলছে সুভাষ ছোড়া যখন ছিল তখন মনে হতো বুঝি ওদের মধ্যে এত মানে প্রেম ভালোবাসা সে আর জগতে দেখা যায় না।
কিন্তু তারপর যখন চলে গেল, তারপর থেকে যখন আর খোঁজ নেই, তখন ওদের মধ্যে সম্পর্কে কিছু একটা গরমিল ঘটেছিল। অর্থাৎ মেয়ের দোষই মনে হয় চলে গেছে, অর্থাৎ সুভাষ কাকিমার জন্যই হয়তো সে চলে গেছে। তার কারণ মেয়ে তো, ও হয়তো অন্যদিকে নেশা হয়ে গেছিলো, ওই জন্য ও থাকতে পারেনি, তো তারপর চলে গেছে, ঘেন্নায় চলে গেছে, সুভাষ কাকিমা ঘেন্নায় চলে গেছে। জানি এ সমালোচনার আগুন সহজে নিভবে না, মানুষকে ধিক্কার দেবার যত রকম ভাষা আছে সব এরা একে একে ব্যবহার করে, শেষ পর্যন্ত সংসারের কাজের তারাই যদি ওঠেন। চুপচাপ খানিক শুয়ে অবেলায় আনমনাভাবে বেরিয়ে পড়লাম। আজ রবিবার, রাত্রের ট্রেনেই কলকাতায় ফেরার কথা, কিন্তু কিছুতেই যেন ইচ্ছে হলো না। সারাদিন সুভাষ কাকিমা সম্বন্ধে আলোচনা শুনতে শুনতে বোধ করি এত ক্লান্ত হয়ে পড়েছি। নিস্তরঙ্গ গ্রাম্য জীবন সামান্য একটু আলোচনার বস্তু পেলেই এরা আষ্টে পৃষ্ঠে তার সদ্ব্যবহার না করে ছাড়ে না। সে জায়গায় এত বড় একটা সাংঘাতিক ব্যাপার, এরপর সুভাষ কাকিমাকে কোনো প্রায়শ্চিত্তের শুদ্ধ হতে হবে, কে জানে। কি বলছে কথক, নিজেদের মধ্যে যখন সমালোচনা আলোচনা সমালোচনা চলছে মা কাকিমাদের মধ্যে, মানে কথকের সেই সমস্ত কথাগুলো শুনতে একদম ভালো লাগছে না, তার ধিক্কার চলে আসছে যে মেয়েরা কি এইরকম, একটা সামান্য একটা দোষ পেলেই সেটা নিয়ে এত কিছু আলোচনা সমালোচনা করতে শুরু করে দেয়। ওর মানে ঘৃণায় একটা ধিক্কার চলে আসছে মনের মধ্যে। তো সুভাষের মনতোষের বাড়ি ফেরার কথা ছিল, রবিবার ট্রেনেই ফেরার কথা, কিন্তু তার কোনো মতেই আর যেতে ইচ্ছে করছে না। বলছে সারাদিন সুভাষ কাকিমার সম্বন্ধে এত আলোচনা শুনতে শুনতে সে একদম ক্লান্ত হয়ে পড়েছে, তাই সে আর যেতে চাইছে না। বলছে না, আজ আমি আজকে থেকেই যাব। এবং সুভাষ আর মনতোষ আরও ভাবছে যে সুভাষ কাকিমা তো এরকম অনাচার করেছে বলে লোকে বলছে, তো এরপরে যদি সুভাষ কাকিমাকে কোনো প্রায়শ্চিত্ত করতে হয়। তারপর কি বলছে দেখুন, আচ্ছা সুভাষ কাকিমা কি কোনো গর্হিত অপরাধ করেছেন, নাকি কুলধর্ম নষ্ট করেছেন, না সামাজিক কোনো অনাচার করেছেন, কি যে করেছেন সে কথা বলা বড় শক্ত। যা করেছেন সে কাজ বোধ হয় কেউ কখনো করেননি, তাই সে অপরাধের প্রায়শ্চিত্ত সম্বন্ধে কোনো আলোচনা এখনো হয়নি। ফিরতি পথে দেখি দীনেশ রায়ের বৈঠকখানায় উঁচু রোয়াকে বসে জনাকতক মিলে ওই আলোচনায় চালাচ্ছে। রোয়াকের সিঁড়িতে তিন চারটে হ্যারিকেন লণ্ঠন নিভু নিভু অবস্থায় কমিয়ে বসানো আছে। অন্ধকারে ঠিক চেনা কাউকে যাচ্ছে না, শুক্লপক্ষে কেরোসিনের খরচের দরকার বড় হয় না, রাত বিরেতে পথ হাঁটতে একটা লাঠি ঠক ঠকই যথেষ্ট। কিন্তু আজকের কথা স্বতন্ত্র, আজ গ্রামে একটা মৃত্যু ঘটে গেছে, আজ সন্ধ্যার পর থেকে পথে বেরোতে হাতে একটু আগুনের ছোঁয়া থাকা ভালো। গ্রামের লোকের অন্ধকারে চোখে মানিক জ্বলে, আমাকে দেখে দীনেশ রায় হাঁক দিলেন, কে যাচ্ছে ওখানে, মনতোষ নাকি? বাধ্য হয়ে এগিয়ে এলাম। কি বলছে, মনতোষ যখন যাচ্ছে পথে যেতে যেতে দেখলো যে দীনেশ রায়ের বৈঠকখানায় কতকগুলো মানুষ বসে আছে, সেখানেও সেই একই আলোচনা, না সুভাষ কাকিমা সমাজের অনাচার করে ফেলেছে, ওর প্রায়শ্চিত্তের দরকার, ও নিজের সদ্ব্যবহার বেশ এতদিন পরিধান করেছিল, এর জন্য প্রায়শ্চিত্তের প্রয়োজন বিশেষ। তো হিন্দু সমাজে একটা রীতি প্রচলিত আছে, মানুষ মরে গেলে নাকি তিন দিন তার আত্মা যে জায়গায় মরে বা যে ঘরে মরে তার আশেপাশে সব ঘোরাঘুরি করে, কেউ যদি একা অন্ধকারে যায় সেই প্রেতাত্মা নাকি তাকে ধরে ফেলে, এরকম ওদের মধ্যে একটা কুসংস্কার বাস করে। তো সেই সময় সুভাষ মনতোষ পথে হাঁটছে, অন্ধকার, কোনো তার কাছে আলো নেই, হ্যারিকেন বা লণ্ঠন বা টর্চ কিছুই নেই। তো সেই পরিস্থিতিতে হাঁটতে হাঁটতে দীনেশ রায় তখন বৈঠকখানায় বসে আলোচনা করছে,
কি আলোচনা না, ওই অনাচার সুভাষ কাকিমা সম্পর্কে নিন্দে করছে। তো সেই সময় মনতোষকে সাড়া দিল যে কে তুমি, মনতোষ? তখন মনতোষ অর্থাৎ গল্পের কথক বলো, হ্যাঁ হ্যাঁ আমি মনতোষ, দিয়ে সামনে এগিয়ে এলো। তারপরে কি বলছে, দীনেশ রায় বললেন, আজকের দিনে একটা লণ্ঠন নিয়ে বেরোনি কেন বাবাজি? বললাম বিকালে বেরিয়েছি। আচ্ছা বসো একটু, এই সুরেন্দা তো দৌড়, এই সুরেন্দা তো তো তোমাদের দৌড় দিয়েই যাবেন, একসঙ্গে যেও, আলো ধরে দেখিয়ে দেবেন তখন। দরকার হবে না বলে চলে যাচ্ছিলাম, কিন্তু যেতে দিচ্ছে কে? দীনেশ রায় উদার কণ্ঠে বলে উঠলেন, তোমার দরকার নেই, আমার দরকার আছে, আমি তোমায় একা আন্ধারে ছেড়ে দিতে পারি না, এসো এসো। তারপর আজ আর ফিরবে বুঝি নাকি? আগে না, কাল যাব। কাল ছুটি আছে নাকি? না ছুটি কিসের, তবে জানি উত্তর দেবার স্পষ্ট অনিচ্ছা দেখেও এরা প্রশ্ন করতে ছাড়ে না, এই এদের বিশেষত্ব। বললাম এমনি গেলাম না, আজ ভালো লাগলো না। দীনেশ রায় একটু উচ্চাঙ্গের হাসি হেসে বললেন, হুম ভালো আর লাগবে কোথা থেকে, দেখে শুনে তাজ্জব বনে গেছে একেবারে, কি বলো? সুভাষের স্ত্রীর কীর্তিকলাপ শুনেছ তো? শুনলাম। বলি তোমার, তোমরা তো কলকাতায় থাকো হে, অনেক রকম অনেক রকম কোথা দেখা অভ্যাস, এত কেতা দেখেছ সেখানে? বিনীতভাবে বললাম, আগে না। এখানে কি বলছে, সুভাষের ওই আড্ডাখানায় যোগ দেওয়ার একদমই ইচ্ছে নেই, তবু ওদের তো বৈঠকখানায় আড্ডা চলছে। তো সেই পরিস্থিতিতে যখন আলো আন্ধারির মধ্য দিয়ে মনতোষ হাঁটছে, হাঁটার পথেই দীনেশ রায় ওকে ডেকে বললো যে কে তুমি, তুমি মনতোষ? তখন বলে হ্যাঁ আমি মনতোষ। তখন বললো যে আজকে এইরকম দিনে একটা মানুষ গ্রামে মরে গেছে, তার আত্মা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, তো তুমি আলো ছাড়াই অন্ধকারে একা ঘুরে বেড়াচ্ছ কেন? যাও সুরেন্দা তোমাকে এগিয়ে দিয়ে আসছে। তখন মনতোষের ইচ্ছে হলো না যে ওর সঙ্গে ও যাক, তবুও ইচ্ছে সত্ত্বেও অনিচ্ছা সত্ত্বেও বললো যে ঠিক আছে আমার দরকার হবে না, আমি একা চলে যেতে পারবো। কিন্তু দীনেশ বললো, না না আমি তোমাকে একা ছাড়তে দিতে পারি না, তুমি কলকাতায় থাকো বলে এখানে এসে এরকম করবো বললে চলবে না, তোমাকে দিয়ে আসবে। তো কাল কি তোমার ছুটি আছে না আজকে তুমি থাকলে হঠাৎ? যে তখন বললো, না না আমার ছুটি ছিল না, আমি যাইনি। আসলে মনতোষ দীনেশের সঙ্গে কথা বলার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু তারপরেও যেহেতু একের পর এক প্রশ্ন করেই যাচ্ছে, ও উত্তর দিতে এক প্রকার বাধ্য। তাই কতক এখানে বলছে যে আমার উত্তর দেবার অনিচ্ছা সত্ত্বেও এরা প্রশ্ন করতে ছাড়ে না, এটাই হচ্ছে এদের বিশেষত্ব, এটাই হচ্ছে এদের চরিত্র। একটা জিনিস পেলে সেটাকে নিয়ে ওরা দিন রাত একই জিনিস একই জিনিস একই জিনিস বারবার আলোচনা করতেই থাকে, এটাই হচ্ছে এদের চরিত্র বা বিশেষত্ব। দিয়ে তারপর দীনেশ রায় একটু যখন বললো যে আজকে আমার যেতে ভালো লাগলো না, তখন দীনেশ রায় এবার হেসে কী উক্তি করলো বলো, হ্যাঁ ভালো আর লাগবে কোথা থেকে, দেখে শুনে একবারে তাজ্জব হয়ে যাচ্ছি, সুভাষের স্ত্রীর কীর্তিকলাপ শুনেছ? তার মানে ওই আসলে মনতোষের তো এটাকে অনাচার বলে মনে হয় না, মনতোষ ভাবে এটা মানবিক দিক থেকে মহান, সে তার শ্বশুরের জীবন রক্ষা করার জন্য। অর্থাৎ সুভাষ কাকিমারা ছয় ভাই, ওর স্বামীরা ছয় ভাই, তো পাঁচ ভাই অলরেডি মারা গেছে, ছয় নম্বর ভাই হচ্ছে ওই সুভাষ কাকা। তো সুভাষ কাকার তো ওর শ্বশুর অর্থাৎ শাশুড়ি মৃত, শ্বশুর একা আছে আর ওই ঘরে বৌমা একাই আছে। তো স্বামী যেহেতু নেই, মারা গেছে, একটার পর প্রথম ছেলে, দ্বিতীয় ছেলে, তৃতীয় ছেলে, পঞ্চম ছেলে, এরকম করে করে সব ছেলে তার মারা গেছে, শুধু বেঁচে রয়েছে ওই একা সুভাষ কাকা। তো সুভাষ কাকার মৃত্যুর সংবাদ শুনলে তার শ্বশুর কতটা দুঃখ পেতে পারে বা কতটা যন্ত্রণা বা কষ্ট তার বুকের মধ্যে হতে পারে, এবং এই যন্ত্রণা হয়তো তার আর সইবার মতো ক্ষমতা নেই। পাঁচ ছেলের মৃত্যুর পর একের পর এক একের পর এক যখন তার সন্তান হারাশে হয়েছে, তখন সে ভীষণ রকম কষ্ট পেয়েছে, সেই কষ্ট আর সহ্য করার তার ক্ষমতা নেই, সে কথা বুঝেই সুভাষ কাকিমা ওই তার স্বামীর মৃত্যুর কথা শ্বশুরকে জানায়নি। অর্থাৎ
শ্বশুরের জীবন রক্ষা করার জন্য সুভাষ কাকিমা ওই মৃত্যুর কথা জানায়নি, একথা মনতোষ জানে। এবং এই জিনিসটাকে মনতোষ মানবিক দিক থেকে মহান বলে মনে করে, কিন্তু সমাজ তো সেটা মানে না, সমাজ সেটা জানে না। সমাজের মানুষ, মহিলা পুরুষ ছোট বড় সকলেই তার বিরুদ্ধে কুৎসা রটনা করতে শুরু করে দিয়েছে। তো কি বলছে তারপরে, পরের স্ট্যান্জায় বলছি, সুরেন সরকার গলা ছেড়ে বলেন, সাফাই শুনলে তো বলে কি না বুড়ো মানুষটার মনে দাগা লাগবে বলে, তাই শ্বশুরের জন্য প্রাণ ফেটে মরে যাচ্ছিলেন, ছেলে ভোলানো বলে কাকে, বলে বলি তুই পারলি কি করে তাই বল, অসৎ মেয়েদের রীতির কথা ছেড়ে দাও সুরেন্দা, তারা কি পারে না আর কি পারে। খবরটা বুড়ো কানে উঠলেই তো মাছ খাওয়া শাড়ি পরা ঘুচে যেত। অর্থাৎ কি বলছে, বলছে এই খবরটা যদি বুড়ো অর্থাৎ শ্বশুরের কানে যদি উঠে যেত, তাহলে তো ওই মেয়েটার মাছ খাওয়া মাংস খাওয়া ভালো ভালো রঙিন শাড়ি পরা তার তো উঠে যেত, ওই জন্যই হয়তো সে বলেনি গো। মাথার মধ্যে হঠাৎ একটা যন্ত্রণা বোধ করলাম, যখন ওদের মধ্যে এই সমস্ত আলোচনা হচ্ছে তখন মনতোষের আর একদম ভালো লাগছে না, বলছে এটা কি মানুষ না অমানুষ। তখন মনতোষের হঠাৎ করে কিছু যেহেতু বলতে পারছে না ওদের বিরুদ্ধে, আসলে ওদের দল ভারী মনতোষ একা, মনতোষ কিছুই বলছে না। তখন মনতোষের মনের মধ্যে একটা ভীষণ কষ্ট হচ্ছে এবং মাথা যন্ত্রণা করতে শুরু করে দিয়েছে। বললাম, আচ্ছা কাকা আমি চলি। আন্ধারেই চললে? হ্যাঁ, নেমে পড়লাম। দীনেশ রায় চেঁচিয়ে উঠলেন, বলি পৈতে গাছটা, বলি পৈতে গাছটা গলায় আছে তো হে, নাকি কলকাতায় ফ্যাশনে ধোবার বাড়ি পাঠিয়ে দিয়েছ গাছতলা দিয়ে যাওয়া, মানো না তো কিছু। মৃত আত্মা তিন দিন তিন রাত জায়গা ছেড়ে নড়তে চায় না, ঘুরে বেড়ায় বুঝলে। গাছতলা দিয়ে যেতে যেতে আবার বাড়ির বিপরীত দিকে ঘুরলাম, মৃত আত্মা জায়গা ছেড়ে না নড়ে যদি তিন দিন ধরে সেইখানেই ঘুরে মরে, তাহলে গিরীন ঠাকুরদার আত্মাও নিশ্চয়ই কাছে পিঠেও ঘুরে বেড়াচ্ছে, এসব ঘটনা টের পাচ্ছে, এসব সমালোচনা শুনতে পাচ্ছে। কী হচ্ছে সে আত্মা, সন্তুষ্ট না, নাকি এই সমস্ত গ্রাম্য বৃদ্ধদের মতো ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিতে চাইছে, কে জানে কি। দীনেশ রায় বলল যে তোমার পৈতেটা আছে তো, ব্রাহ্মণ ছেলে তুমি, আবার আজকালকার দিনের ছেলে, ফ্যাশন করতে ব্যস্ত থাকো, কলকাতায় থাকো, তো কইতে কি পৈতে কি ছিঁড়ে ফেলেছ? পৈতে যেন ছিঁড়ে ফেলো না, তা এখন যেহেতু গিরীন ঠাকুরদা মারা গেছে, সে তো তিন দিন তিন রাত নাকি তার মৃত আত্মা যেখানে মারা গিয়েছিলো সেখানে নাকি ঘুরে বেড়ায়, তো এরকম বলতে লাগলো। সুভাষ কাকিমার প্রতি খুব বেশি স্নেহভাব তো কখনো দেখিনি তার, তাছাড়া সুভাষ কাকা সিনেমা হুজুগ করে বোম্বে চলে যাওয়া পর্যন্ত তিনি তো যত দূর নয় তত দূর খিটখিটে হয়ে গিয়েছিলেন, পুত্রবধূর উপরও কম মানে খাপ্পা হননি। অবশ্যই দোষ দেওয়া যায় না, ছটি সন্তানের মধ্যে সুভাষ তার শেষ অবশিষ্ট সন্তান, সেই ছেলেটিও যদি বাড়ি থেকে উধাও হয়ে যায়, তার স্ত্রীর ক্ষমতা থাকে না ধরে রাখার, তাহলে কি করে তিনি অক্ষমতাকে মার্জনা করতে পারেন, কি করে প্রসন্ন থাকতে পারেন বউয়ের উপর। আসলে সুভাষ, আগেই বললাম সুভাষ কাকার ছটা সন্তানের মধ্যে পাঁচটা সন্তান একে একে মারা গেছেন, আর বাড়িতে শুধু সুভাষের স্ত্রী এবং ওর সুভাষের বাবা। তো যেহেতু সুভাষ কাকিমার শ্বশুরমশাইয়ের বয়স হয়ে গেছেন, তো তিনি অনেকটা খিটখিটে হয়ে গেছেন। বয়স হয়ে গেলে ছেলেরা, বৃদ্ধ বা বৃদ্ধা মহিলারা বাচ্চা শিশুর মতো হয়ে যায় এবং তারা বিভিন্ন রকম বায়নাও ধরতে চায়, বিভিন্ন রকম খেতেও চায়, তো এবং খিটখিটেও হয়ে যায়। সামাজিক বিভিন্ন রকম যন্ত্রণা সুখ দুঃখ ভোগ করতে করতে জীবনের অন্তিমকালে এসে তারা ভীষণ খিটখিটে হয়ে যায়। তো ঠিক সেই রকম এখানে সুভাষ কাকিমার শ্বশুরমশাই খিটখিটে হয়ে গেছিলেন তার বৌমার প্রতি, একদম ভালোবাসত না বৌমাকে। কেন? তার কারণ তার ভিতরে অনেক যন্ত্রণা ছিল। তাই বলছে, বৃদ্ধ শ্বশুর আর তরুণী পুত্রবধূ এই সংসার। তাহলে সংসারে কে ছিল? বৃদ্ধ শ্বশুর আর তরুণী পুত্রবধূ। শ্বশুর যদি রাগ করে সাবু বার্লির সমেত ভারী কাঁসার বাটিটা বেআন্দাজি ছুঁড়ে মেরে বউয়ের কপাল ফাটান,
তাহলেও কেউ ধরবার নেই। আসলে শ্বশুর যতই মার ধর বকেন যকেন বা কেউ যদি বলছে কাঁসার বাটি ছুঁড়েও যদি তার কপালে মেরে ফাটানো হয় তাহলে ধরবার বলবার কেউ লোক নেই, বাড়িতে তো আর কেউ নেই, সবাই তো মারা গেছে। প্রথম প্রথম নাকি খুব চিঠির ঘটা ছিল সুভাষ কাকা, টাকাও পাঠিয়েছিলেন কবার, কিন্তু 6-7 মাস আর কোনো খবর নেই, না টাকা না চিঠি, সংসারে দারিদ্রের চরম। পাড়ার গিন্নিদের নিয়ে নিজের যাটুকু সোনা দানা ছিল সবই বিক্রি করিয়াছিলেন সুভাষ কাকিমা। বোম্বে গিয়া সুভাষ কাকা যে কোনো কুহকিনীর কুহক জালে আটকা পড়ে গেছেন সে বিষয়ে আর কারুর মতদ্বৈত ছিল না। ওদের যে কি করে চলে সে কথা গ্রামের কেউ কোনো দিন ভেবে দেখেননি, কিন্তু ওদের নিয়ে সমালোচনার অন্ত ছিল না। একটা অসহায় মেয়ে মানুষ যে নিজের জোরে দাঁড়িয়ে থাকবে, স্বামী অশনাক্ত হয়ে গেছে বুঝেও ভেঙে পড়বে না, সব সময় হেসে কথা কইবে লোকের সঙ্গে, এটা সত্যিই বড় দৃষ্টিকটু। কিন্তু সে তো তবু সহ্যের সীমানায় ছিল, আর আজ যা জানা গেল এ যে সহ্যের অতীত। আজ যা জানা গেল সেটা হচ্ছে এই, গিরিন ঠাকুরদার মৃতদেহ যখন পড়ে তার বাড়ির লোকে লোকারণ্য, তখন সুভাষ কাকিমার পাড়ার সমস্ত মান্যগণ্য ভদ্রলোকের সামনে একখানা খামের চিঠি ফেলে দিয়ে মৃদু কণ্ঠে বললেন, এই নিন এ চিঠি পড়ুন, পড়ে আমার কী কর্তব্য আদেশ দিন, যদি প্রায়শ্চিত্তের দরকার থাকে তার ব্যবস্থাও দেবেন। কি হলো, সুভাষ কাকা যখন চলে গেছিল, বোম্বে যখন চলে গেছিল, সে সিনেমা হুজুগ করে বোম্বে চলে গেছিল, তাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া ঝঞ্ঝাট কিছুই ছিল না, কিন্তু হঠাৎ করে সে চলে যায় বোম্বে। বোম্বে গিয়ে প্রথম প্রথম সেখান থেকে টাকা পয়সা সমস্ত কিছুই পাঠাতো, চিঠি দিত, কিন্তু এই 6-7 মাস হলো কোনোরূপ টাকা পয়সাও পাঠানো নেই, কোনোরূপ চিঠিপত্রেরও বালাই নেই। তারপর কি হলো, তো যেহেতু টাকা পয়সাও দিচ্ছে না, চিঠিপত্রও আসছে না, তাদের সংসারে একটা বিরাট দারিদ্রতা নেমে এলো, সংসার চলে না, পেট চলে না। এই পরিস্থিতিতে সুভাষ কাকিমা তখন নিজের যে গহনাটুকু ছিল সেই গহনাটুকু বিক্রি করে দিলেন, যে সংসার চালাতে শুরু করলেন। কিন্তু তার যে সংসারে এত চরম দুর্গতি, এত অভাব, এত অনটন চলছে, সমাজে কেউ তার কথা কোনোরূপ মনে রাখে না। কিন্তু যেই সে সধবার বেশ পরিধান, বিধবার বেশ ছাড়া সধবার বেশ পরে এতদিন আছে কথাটা জেনেছে পরবর্তীকালে, তাতেই সকলের মধ্যে শুরু হয়ে গেছে তার বিরুদ্ধে কুৎসা রটনা করা। তো সেদিন ঘটল একটা দুর্ঘটনা। দুর্ঘটনাটা কি বলছে, আজ যা জানা গেল সেটা হচ্ছে, গিরিন ঠাকুরদার মৃতদেহ যখন পড়ে আর বাড়ির লোকে লোকারণ্য, তখন সুভাষ কাকিমা পাড়ার সমস্ত মান্যগণ্য ভদ্রলোকের সামনে একখানা খামের চিঠি ফেলে দিয়ে মৃদু কণ্ঠে বললেন, এই নিন এ চিঠি পড়ুন, পড়ে আমার কি কর্তব্য আদেশ দিন, যদি প্রায়শ্চিত্তের দরকার থাকে তার ব্যবস্থাও দেবেন। আসলে যেদিন গিরিন ঠাকুরদা মারা গেলেন তখন তার মৃতদেহর সামনে একখানা চিঠি, অর্থাৎ যে চিঠিতে লেখা আছে যে সুভাষ মারা গেছে, সেই চিঠিটি তিনি সকলের সামনে এনে দিলেন, দিয়ে বললেন যে যদি আমার কিছু প্রায়শ্চিত্ত করতে হয়, আমি এই কথাটা এতদিন লুকিয়ে রেখেছিলাম, তো সেই প্রায়শ্চিত্তেরও আদেশ দেবেন। তারপরে কি বলছে দেখুন, এক পাশে দাঁড়িয়ে আমিও দেখছিলাম সব, আমি বলতে এখানে কথক মনতোষ,
বলছে, এক পাশে দাঁড়িয়ে আমিও দেখছিলাম সব। প্রবীণেরা সকৌতূহলে চিঠি কুড়িয়ে নিলেন, এই ভেবে যে গিরীন ঠাকুরদা হয়তো লুকানো টাকা কড়ি কিছু ছিল সেই সংক্রান্ত কোনো লেখাপড়া। চিঠিটা হাঁ করে কুড়িয়ে নিয়েছে লোকে, বাক্যার্থের কোনো বাক্যার্থের দিকে কান দেয়নি। মুখ ছোড়া খাম, পুরনো চিঠি বার করতে যতগুলো সম্ভব মাথা আর তার উপরে ঝুঁকে পড়ল। কিন্তু এ কি, এ কি চিঠি না জ্বলন্ত অঙ্গার? প্রবীণদের মুখভঙ্গি দেখে যারা চিঠি পড়েননি তারা উদ্গ্রীব হয়ে তাকালো, ব্যাপারটা কি, ব্যাপারটা কি? সতীশ কুণ্ড ক্ষোভ ও ব্যঙ্গ মিশ্রিত হাসি মুখ ফুটিয়ে চিঠিটা ভাঁজ করে খামে পুড়তে পুড়তে বললেন, সকলেই যখন এখানে উপস্থিত আছেন বলে ফেলাই ভালো, সুভাষ বাবাজি আজ 7 মাস হলো গত হয়েছেন। বোম্বে থেকে তার এক বন্ধু যথাসময়ই জানিয়েছিলেন, তবে বৌমা এ যাবৎ সংবাদটি গোপন করে রেখেছিলেন। ঘরের মধ্যে কি বাজ পড়ল, মৃত্যু সংবাদ গোপন রাখার সংবাদ এমন কিছু নতুন নয়। সময়ে অসময়ে অবস্থা বিবেচনা করে লোকে এমন করে থাকে কখনো কখনো, কিন্তু স্বামীর মৃত্যু সংবাদ গোপন করবে স্ত্রী, উদ্দেশ্যটা কি? ভিতরের মধ্যে অস্ফুট একটা গুঞ্জন ধ্বনি উঠল। প্রবীণরা চোখ গোল করে হাঁ করে তাকিয়ে রইলেন, আর সুভাষ কাকিমা ভাবলে শূন্য মুখে শ্বশুরের অসুখের সময়ে ব্যবহৃত ঔষধের শিশি, কাঁচের গেলাস, পিকদানি, কাঁথাকানি, জামাকাপড় ইত্যাদি একত্রে জড়ো করতে লাগলেন। অতঃপর একজন মহিলা বললেন, হ্যাঁ সতীশ, বৌমার করণীয় কাজ তাহলে কি হবে? সতীশ যখন চিঠিটা পড়ল, চিঠিটা পড়ার পর সতীশ বলল যে, আপনারা সবাই যখন এখানে উপস্থিত আছেন তাহলে বিষয়টি বলে ফেলাই ভালো। সুভাষ কাকিমার অর্থাৎ সুভাষ কাকা গত 6-7 মাস আগে গত হয়েছেন, অর্থাৎ মারা গেছেন। তারপরেও তিনি এই বিষয়টা লুকিয়ে রেখেছিলেন। তো এই নিয়ে সকলে বলছে যে অনেকে অনেক মৃত্যু সংবাদ চট করে সবাই জানায় না, হয়তো দুঃখে ভেঙে পড়বে। তো স্বামীর মৃত্যু সংবাদ এটা কীভাবে এতদিন চেপে রাখলো? তো এই কথা নিয়ে সকলের মধ্যে গুঞ্জন ধ্বনি শুরু হয়ে গেল। সেই সময় সুভাষ কাকিমা কী করছিল? সে চুপচাপ তার শ্বশুরের যে সমস্ত জিনিস ছিল, কাঁসার গেলাস, মানে পিকদানি, হ্যাঁ, কাঁচের ঔষধের শিশি, সেগুলোকে সরাচ্ছিল। সেই সময় কি বলল একজন মহিলা বলে উঠল, এবার ওই বৌমার কী করণীয় কাজ আছে, সতী সুভাষ কাকিমার জন্য এবার কী করতে হবে? ও তো সদবাস বেশ এখনও পড়ে আছে, এবার ওর করণীয় কাজ কী? সতীশকে জিজ্ঞাসা করলো। সতীশ কুণ্ড বললেন, আপনারাই বলুন, আমার এই 60 বছর বয়সে এমন ঘটনা তো দেখিনি সত্যদি, অজান্তে হয় সে আলাদা, বলে অজান্তে সাপের বিষে দোষ লাগে না। সত্যদি বলেন, ছাই পাঁশ শাখা সিঁদুরের ব্যবস্থা নয় আমি করে দেব, কিন্তু একটা প্রায়শ্চিত্তের দরকার তো, জেনে শুনে এমন অনাচার? হ্যাঁ গা বৌমা, এ চিঠি চেপে রাখবার বুদ্ধি তোমায় কে দিলে বাচ্চা? সুভাষ কাকিমা মুখ তুলে কে জানে হয়তো একটু হেসে বললেন, বুদ্ধি আর কে দেবে পিসিমা, বোধহয় আমার দুর্মতেই দিয়েছে। যাই হোক, বলি এর একটা তো মানে তো আছে, যদি উড়ো চিঠি বলে অবিশ্বাস এসে থাকে পাড়ার 5টা বিলক্ষণ লোককে দেখাতে তো হয়। অবিশ্বাস করিনি পিসিমা। তাহলে? সুভাষ কাকিমা এবার হাতের কাজ থামালেন, স্থিরভাবে বললেন, ভাবছিলাম বাবা বুড়ো মানুষ, জীবনভর তো অনেক শোক তাপ পেয়েছেন, মরণকালে না হয় আর নাই পেলেন, এটাই কি আর একটা সহজ মানুষের মতো কাজ হলো বাছা? সত্যবিশি বলেন, যে যার কর্মফল নিয়ে এসেছে ভোগ না করে উপায় কি?
এই যে তুমি 6 মাস ধরে জেনে শুনে তার ভিটেই বসে বিধবা হয়ে সদবার আচরণ করলে, তাতেই কি তার ভালো করলে? এতে তার আত্মার অসদ্গতি হবে না? যাক, এখন ভট্টাচার্যকে ডাকো, কি বলে দেখি। নারায়ণ নারায়ণ, কি বলছে সত্যজিৎ? তখন বলছে, সুভাষ কাকিমাকে যখন অনেকে অনেক কিছু বলছে, তখন সুভাষ কাকিমা বলল যে, দেখুন আপনারা তো অনেকে অনেক কিছু বলছেন, কিন্তু আমি একটা জিনিস ভেবেছিলাম যে বাবা তো বুড়ো হয়েছেন, কতদিনই বা বাঁচবেন? আর কত দুঃখ কষ্ট যন্ত্রণা ছেলে মরার ব্যথা বেদনা সহ্য করবেন, তাই মরণকালে আমি আর শোকতাপ দিতে পাইনি, দিতে চাইনি, তো সেই জন্যই আমি এই কথাটা লুকিয়ে রেখেছিলাম। তো তার জন্য আবার সত্যজিৎ তাকে বিভিন্ন রকমের উক্তি শোনাচ্ছে, বলছে তুমি যে তার যে যা কর্ম করে এসেছে সে তার ফল ভোগ করবে, তুমি কি ওকে ইয়ে করতে পারবে? তো তুমি যে তার ভিটাই শতবার এতদিন বাস পড়েছিলে, তো তাতে ওর কি কোনো ইয়ে হবে না, খারাপ হবে না, আত্মার অসদ্গতি হবে না? এরকম বলতে লাগলো। দিয়ে তারপর সে ভট্টাচার্য মশাইকে এবার ডাকছে। ভট্টাচার্য নারায়ণ নারায়ণ করতে করতে এলেন, শুনে এসেছেন তো সব। তিনি বিধান দিলেন, যেহেতু গিরীন ঠাকুরদা শ্বশুর, সেই হেতু তার শেষকৃত্য সঙ্গে সঙ্গে পুত্রবধূর বৈধব্য সাজ গ্রহণ দৃষ্টিকটু। অতএব মৃতদেহ বার করার আগেই সুভাষ কাকিমার শেষকৃত্য করে দেওয়া যাক। তিনি ভট্টাচার্য মশাই এসে বললেন, না না, মরা পুরানোর আগেই ওই তার সধবার বেশটা খুলে ফেলতে হবে। সুভাষ কাকিমা বলেন, আমার সঙ্গে কি আপনারা কেউ যাবেন পিসিমা, না আমি একা গেলে চলবে? সত্যপিসি গম্ভীর বদনে বললেন, তোমারও বেশি কোনো সাহায্যের দরকার নেই দেখছি, তবে আমার তো একটা কর্তব্য আছে, এই 18 বছর বয়স থেকে এই কাজে চুল পাকালাম, নাও চলো, থাক থাক, গামছা কাপড় কিচ্ছু নেবার দরকার নেই, নাও দিনেশ, তোমরা ততক্ষণে এই দিকে গোজগাজ করো। এত বড় একটা কাণ্ডে সুভাষ কাকিমা তাকে কাঁদবার কোনো সুযোগই দিলে না, দেখে বোধ হয় চটে গেলেন সত্যপিসি। এসব হলো সকালের কথা, রবিবার বলেই আমি ছিলাম। এখন বাড়ির বিপরীত মুখে চলতে চলতে কোনো আত্মার দ্বারা চালিত হয়ে কে জানে গেলাম গিরীন ঠাকুরদারই বাড়িতে। রাত হয়ে গেছে সে কথা আগে খেয়াল হয়নি, খেয়াল হলো সুভাষ কাকিমার দরজায় এসে। ইতস্তত করে চলেই আসছিলাম, হঠাৎ দেখলাম পাঞ্চাকলুর ছোট্ট মেয়ে বেরিয়ে এসে বলল, দাদাবাবু এসে ফিরে যাচ্ছেন যে, কাকিমা সুদালো, কিছু দরকার আছে? বললাম, না এমনি দেখতে এসেছিলাম। তুই এখানে রাত্রে থাকবি বুঝি? হ্যাঁ দাদাবাবু, মা পেট দল বলে, বুড়ো তো মল, বামুন দিদি একা থাকবে, নন্দী তুই যা, রাত্রিটুকু থাকবে, পাড়ার আর কেউ নেই না তো। আসলে যখন সুভাষ কাকিমার এই সমস্ত প্রাচিত্যের কথা হচ্ছে, সেই সময় তার রবিবার ছিল, ছুটির দিন, তো বাড়ি ফেরার পথে তার মন একদম আর চঞ্চল হয়ে যাচ্ছে। কথক মনোতোষ আস্তে আস্তে তার বাড়ির দিকে দেখলো, বাড়ির দিকে দেখছে যে সুভাষ কাকিমা ভিতরে আছে, তো একজন তাকে ডেকে বলল যে অমুকজন এসেছে। তারপর কি বলছে কথার মাঝখানে সুভাষ কাকিমা, এবার সেই বাড়ির ওই মেয়েটার সঙ্গে দেখা হয়ে যখন কথা হচ্ছে, বাড়ি থেকে সুভাষ কাকিমা বেরিয়ে এলেন। জ্যোৎস্নার আবছা অবেলায় সাজসজ্জা পরিবর্তন বিশেষ কিছু বোঝা যাচ্ছে না, তাই রক্ষে সুভাষ কাকিমা আমার চাইতে বয়সে বড় নয়, নিজের কাকিমাও নয়, তাই প্রণাম করিনি কখনো, অতএব ন যচৌ ন ততভাবে দাঁড়িয়ে রইলাম। ন যচৌ ন তত মানে যেতেও না পারা, আবার থাকতেও না পারা, একেবারে হতবুদ্ধি। আসলে সুভাষ কাকিমা মনোতোষের সমবয়সী ছিল, কিন্তু সম্পর্ক ছিল কাকিমা, তাই কখনো প্রণামও করেনি, তাই প্রণামও করতে পারছে না, আবার দাঁড়িয়েও থাকতে পারছে না। প্রণাম করতে পারছে না এই কারণেই যে সমবয়সী, কখনো প্রণাম করেনি, আবার প্রণাম না করে থাকতে পারছে না এই কারণেই, তার কারণ সে একটা বিরাট মানবিক গুণের অধিকারী। হাজার শত কষ্ট, স্বামীর মৃত্যুর খবর বুকের মধ্যে চেপে রেখে সে তার শ্বশুরকে সান্ত্বনা দিয়েছে, শ্বশুরকে সুখে রেখেছে, হাসি খুশিতে রেখেছে, এটা তার বিরাট মানবিক দিক, এই জন্যে সে
তাকে প্রণাম করতে ইচ্ছে করছে। বললেন, মনতোষ না এই সময় এদিকে। তখন সুভাষ কাকিমা জিজ্ঞেস করছে, বলছে, মনতোষ না এই সময় এদিকে। ভাবলাম আপনার একটা খবর এসে ভালোই হয়েছে ভাই, বলেই থামলেন। সামান্য একটু হেসে বললেন, ভাই বলেই বলছি, কিছু মনে করো না, বাবা বাচ্চা করে বলতে পারছি না, বলছি গ্রামে আর কাউকে বলতে পারিনি, তোমায় বলছি। তোমার কাকার তো পারলৌকিক কাজের কিছুই হয়নি, এতদিন পরে কিছু না হয়, এতদিন পরে কিছু হয় কি না কিংবা কি হয় তোমাদের কলকাতার কালীঘাটের কোনো পণ্ডিতকে জিজ্ঞেস করতে পারো। বললাম, আচ্ছা, আর শোনো, ওই সঙ্গে আমার কোনো প্রায়শ্চিত্তের ব্যবস্থা যদি দেন। আমি ক্রুদ্ধ স্বরেই বললাম, কেন, আপনার আবার প্রায়শ্চিত্ত কিসের? মস্ত একটা পাপ তো করলাম এতদিন ধরে, বিধবা হয়ে জেনে শুনে সে খবর চেপে রেখে সধবার আচরণ করা, হিন্দু ধর্ম তো এতটা অনাচারের ভার সইতে পারবে? আমি গম্ভীরভাবে প্রশ্ন করলাম, পাপ, পাপ বলে নিজে স্বীকার করেন আপনি? করেছি বই কি ভাই, হাজার কেন, হিন্দুরই মেয়ে তো। কিন্তু সঙ্গে সঙ্গে পুণ্যের লোভটাও মস্ত হয়ে উঠেছিল। ভাবলাম বুড়ো মানুষকে এই শেষ জীবনে আর মরার উপর খাড়ার ঘা দিই কেন, ওকে পুত্রশোকের হাত থেকে রক্ষা করতে পারে, করতে তো আমিই পারি, দেখি না ভগবানের উপর কলম চালিয়ে। তাই বারণ রাজার মতো নিজের মৃত্যুবান প্রাণপণ যত্নে লুকিয়ে রাখলাম। রাগ করে বললাম, তা যথাসময়ে তো আবার নিজে হাতেই বার করে দিয়েছেন। নিজে হাতে বার করে দিয়েছেন বলতে কি? ওই চিঠিটার কথা বলছে, এতদিনের যন্ত্রণার কথা থাক, আজকের লাঞ্ছনাতেও কি আপনার পাপের প্রায়শ্চিত্ত হয়নি? কথক তখন বলছে যে, এতদিনের যন্ত্রণার কথা থাক, আপনি তো লুকিয়ে রেখেছেন ঠিক আছে, কিন্তু আজকে যে আপনি এত লাঞ্ছিত এত গঞ্জনা সহ্য করলেন, এতে কি আপনার প্রায়শ্চিত্ত হয়নি বলে মনে হচ্ছে? আপনি আবার আমাকে বলছেন যে কালীঘাটের কোনো একটা ইয়ের কাছে, বামুন ঠাকুরের কাছে জিজ্ঞেস করে আসবে আমার কি প্রায়শ্চিত্ত আছে। সুভাষ কাকিমা এক মুহূর্তে চুপ করে থাকলেন, তারপর বললেন, কি জানি বুঝতে পারছি না, মনে হচ্ছে একটা কিছু শাস্তিই হোক, খুব কঠিন শাস্তি। এতদিন ধরে হেসে গল্প করে সহজ হয়ে বেড়ানোর জন্য ভয়ঙ্কর কোনো শাস্তি? অজান্তে সাপের বিষ খেলে দোষ হয় না জানি, কিন্তু জেনে বুঝে যে বিষ হজম করলে তার জন্য শক্ত বিধান শাস্ত্রে নেই? উত্তর যোগাচ্ছিল না। হঠাৎ 12 বছরের নন্দী চৈতন্য করিয়ে দিল, দাদাবাবু এবার ঘরে যাও, গাঁ ঘরের নোক তো ভালো নয়, কোথায় আনাজ কানাজ দেখবে আর কুচ্ছু রটাবে, রাত হয়েছে তো। কথাটা বড় নিদারুণ সত্য, লজ্জায় লাল হয়ে উঠলেও এক কথায় উল্টো মুখ ধরতে পাড়াটাও শক্ত। তাই বললাম, একটা কথা শুধু জিজ্ঞেস করব কাকিমা, গিরিন ঠাকুরদা আপনার সঙ্গে যা ব্যবহার করতেন সে তো কারুর অবদিতি নেই, অথচ তার জন্যে, এটা কি একটা কথা হলো মনতোষ? কাকিমা হেসে বললেন, উনি রাগের মাথায় যখন তখন আমার মাথা লক্ষ্য করে লাঠি নিয়ে তেড়ে আসতেন বলে আমি জেনে বুঝে ওর মাথায় লাঠি বসানোর ভারটা নেব, কিন্তু লোকে কি এর মর্ম বুঝল? লোকের বোঝাটাই তো শেষ কথা নয় ভাই। আচ্ছা, আর একটি শেষ কথা, কিছুতেই এ সন্দেহকে দূর করতে পারছি না, ভাবছি কি করে পারলেন। সুভাষ কাকিমা একেবারে একটু চুপ করে থাকলেন, তারপর বললেন, সেটা আমি নিজেও বুঝতে পারছি না মনতোষ, কি করে পারলাম। এখানেই এই গল্পটা শেষ হলো, আশা করি আপনারা বুঝতে পারলেন কীভাবে সুভাষ কাকিমা নামক মেয়েটি সমাজের চোখে অনাচার করেছেন, কিন্তু মানবিক দিক থেকে একটা মানুষ অর্থাৎ নিজের শ্বশুরমশাইয়ের জীবন দান করেছিলেন, ক্ষণিকের জন্য হলেও তাকে সুখ দিতে পেরেছিলেন।
এই ছিল আমাদের গল্পের মূল বিষয়বস্তু। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কিছু অসুবিধা থাকে, পরবর্তীকালে আমি এখান থেকে যে সমস্ত ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, সপ্রসঙ্গ ব্যাখ্যা যা কিছু হয় সমস্ত কিছু লিখিয়ে দেব। তো গল্পটা বুঝতে যদি কোনোরূপ অসুবিধা হয় আপনারা ফোন করবেন 9932726374 এই নাম্বারে, এবং যোগাযোগ করবেন মুক্ত শিক্ষা কেন্দ্র তেলিপুকুর পূর্ব বর্ধমান। ধন্যবাদ।